eres, fuiste y serás. হুটহাট প্ল্যান আসলে সব সময়ের জন্যই ভালো হয়, এটা আজকেও প্রমাণিত হলো। যাই হোক, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু এসবি সারফারাজ ব্লগ চ্যানেল। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি ফায়ার ওয়ার্কস দেখতে। এটা হচ্ছে বনফায়ার বলে। তো এই যে ফায়ার ওয়ার্কস, এটা আসলে আমি বাংলাদেশে যতটুকুই দেখেছি, বাট এটা একদম বেস্ট ছিল, যা খুবই ভালো লেগেছে। তো আমরা সন্ধ্যার সময়, সন্ধ্যা কি এখনকার তো রাত মানে রাত হওয়া লাগে না, 4টার দিকেই সন্ধ্যা হয়ে যায়, একদম অন্ধকার হয়ে আসে। তো আমরা বের হয়ে পড়ি 4:30 বা 5টার দিকে। বের হয়ে এই যে জায়গাটায় হবে সেখানে যেতে আমরা বাসে উঠি। তো বাসে করে এই তো পৌঁছে গেলাম। এখানে অলরেডি মেলা, লাইক বাচ্চাদের অনেক ধরনের খেলার আইটেমস, অ্যাক্টিভিটিস অনেক কিছুই ছিল, যেটা সারফারাজ দেখছিল, আর অনেক লাইটিং ছিল, যা খুবই ভালো লাগছিল আমার। তো এসে এখানে আগে সব জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কী হয়েছে। বড়দেরও অনেক অ্যাক্টিভিটিসের, লাইক ফ্যান্টাসি কিংডম আমাদের বাংলাদেশে যা আছে ওরকম কিছু। তো এখানে বসে আগে কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম আর কি। তো বাচ্চারাও বসেছিল, আমরা একটু সাইডে এসে বসেছিলাম, কারণ ওইখানে অনেক হচ্ছে বাচ্চারা হাঁটাহাঁটি করছিল, মানুষ হাঁটাহাঁটি করছিল। তো এক জায়গায় আমরা এখানে বসে ওয়েট করছিলাম, কারণ আমরা জেনেছিলাম যে 7টার দিকে স্টার্ট হবে। তো এখানে বসে বসে খাওয়া দাওয়া করছিলাম, সময় টাইম পাস করছিলাম। তখনও কিন্তু একদমই মানে রাত হয়ে গিয়েছিল, বাট বেজেছিল মেবি 6টা। আমরা দেখছিলাম যে অনেক মানুষ এসেছে, একদম পুরো। আমরা যখন এসেছি তখন খুবই কম মানুষ ছিল, বাট আস্তে আস্তে পুরো ভরে গিয়েছে। আর আমরা যেই সাইডটাতে বসেছিলাম সেই সাইড থেকে এই ফায়ার ওয়ার্কসটা খুব কাছাকাছি দেখা যাবে। অনেকেই বলে যে এই 2টা বাচ্চা নিয়ে আমরা কিভাবে কি বের হই, মানুষ তো একটা বাচ্চা নিয়ে বের হতে অনেক ভয় পায়, বাট আসলে বাচ্চাদেরকে নিয়ে যদি না বের হই, বাচ্চারা খুবই বোরিং ফিল করে। এখানে তো কেউ সাপোর্ট করার নেই, আর আমরা খুবই ঘোরা প্রিয় মানুষ, আমি আর আমার হাজব্যান্ড। তো আমরা খুবই ঘুরতে পছন্দ করি, সাথে আমার বাচ্চাদেরকে নিয়ে। তো এখানে কার কি মনে হলো, কে কি মনে করলো, আসলে সেটা আমাদের দেখার বিষয় না। যাই হোক, কোনো কথা না বলি, এখন বিষয়টা হচ্ছে এখানে দেখেন কত পরিমাণে মানুষ এসেছে। এত পরিমাণ মানুষ এসেছে যে এখানে আর বসে থাকা গেল না, আমরা দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। আমি বলছিলাম যে আল্লাহ, এত মানুষ এসেছে, আমি তো বসে থেকে দেখতেই পারবো না। এরপরে সবাই শুরু হয়ে গেল সময়ের কাছাকাছি। এখন সবাই কাউন্ট করা শুরু করে দিয়েছিল, কারণ 7টা বাজার প্রায় 10 সেকেন্ড আগে এখানে সবাই মিলে একসাথে কাউন্ট করছিল। Papa?
আসলে বাংলাদেশে ফায়ারওয়ার্কস দেখা হয়েছে, বাট এইরকম আমি আগে কখনোই দেখি নাই। দিস ইজ দ্য ফার্স্ট টাইম, বাট আমি খুবই এনজয় করেছি, সাথে আমার 2 বেবিও। হয়তোবা তাদের জন্য এটা ফার্স্ট টাইম, একটু ভয় পেয়েছে ছোটজন, বাট হ্যাঁ ঠিক আছে, নো প্রবলেম, এটা ইউজ টু হয়ে যাবে। যাই হোক, এই ফায়ারওয়ার্কস লিটারেলি সাউন্ড করছিল, যেটা আমি একদম অবাক হয়ে দেখতে থাকি। তো দিন বলছি কেন, রাতটা খুবই ভালো কেটেছে। এরপরে সারফারাজ কিছু অ্যাক্টিভিটিস করে, আর আমাদের এখানে তো খুব তাড়াতাড়ি রাত হয়ে যায়, আর রাত হলে মনে হয় রাত শেষই হচ্ছে না। রাত এত বড় ভাল লাগে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। সবার জন্য অনেক দোয়া রইল এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।